ওয়েলকাম টু আওয়ার ইম্পালস সার্ভেল চ্যানেল। আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমরা রোজ একটা বিষয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে থাকি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হলো ডুমুরের গুণাবলী। আপনারা যদি নিয়মিত দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যদি আপনারা আজকে আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি দাবিয়ে দিবেন, আর ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসুন তাহলে ভিডিওটি আরম্ভ করি। ডুমুরের গুণাবলী। ডুমুর আদিকাল থেকেই ভেষজ হিসেবে ব্যবহার হয়ে আসছে। ডুমুরের পাতা প্রসূতি ঘরে রাখার বিধান আদিকালের। আমাদের দেশে সাধারণ দু ধরনের ডুমুর দেখা যায়, যথা কাকডুমুর ও যজ্ঞডুমুর। কাকডুমুরের পাতা যজ্ঞডুমুরের পাতা থেকে বড় ও বেশি খসখসে, তাই একে খরপত্রীয় বলে। এছাড়া রয়েছে বড়া ডুমুর, জয়া ডুমুর ও ক্যালিফোর্নিয়ান ডুমুর, আঞ্জির নামে পরিচিত ইত্যাদি। ডুমুর দামে সস্তা, কিন্তু তরকারি খুবই পুষ্টিকর। তাছাড়া ডুমুর কুটতে বেশি সময় লাগে বলে আজকের ব্যস্ততার দিনে এটির ব্যবহার কমে যাচ্ছে। কিন্তু সস্তায় এমন টনিক ও জাদু খাবার আর নেই। ভেষজ গুণেও এটি ভরপুর। কাকডুমুর সেতি রোগের মহৌষধ। কাকডুমুর ধারক, কামোদ্দীপক, রক্ত পরিষ্কারক, তবে বাতকর, বমনকারক। এর ছালের কাঠ সোরিয়াসিস, পান্ডু, জন্ডিস ও কামলা রোগ ও রক্তপিটে, নাক মুখ দিয়ে রক্ত পড়া উপকারী। জ্বর নিবারণের জন্য এর ছালের গুঁড়ো 1-2 গ্রাম মাত্রায় দিনে 3-4 বার খাওয়াতে হয়। অল্প মাত্রায় খেলে এটি টনিকের কাজ করে। ফলের গুঁড়ো গরম পানিতে মিশিয়ে বাগিতে পুলটিস দিলে উপকার হয়। কারো কারো মতে কাকডুমুরের ফল খেলে অকালে গর্ভপাত নিবারণ হয়। অনেকে দুধ ঘন করার জন্য গরু মহিষকে ডুমুরের ফল খাওয়ায়। নিচে কাকডুমুর ভেষজ ব্যবহার বিধি দেওয়া হলো। ভস্মকাগ্নি। একে লোকজ কথায় বলে খাই খাই করা রোগ। এ রোগের উৎপত্তি বায়ুধিকার প্রধান অগ্নিমান্দ এবং এর চিকিৎসা না করলে কৃশতা রোগ অনিবার্য। এ রোগ হলে কাকডুমুরের ফলের রস 2 চা চামচ করে প্রতিদিন 1-2 বার করে খেলে 2-3 দিন খেলেই ফল দেখা যায়। অপুষ্টিজনিত কৃশতা। এ ক্ষেত্রে পাকা কাকডুমুর কেটে পোকা আছে কি না দেখে নিয়ে তারপর রোদে শুকাতে হবে। এরপর প্রতি 5 গ্রাম মাত্রায় আধা কাপ দুধ ও 2 কাপ পানিতে সিদ্ধ করে আন্দাজ আধা কাপ থাকতে নামিয়ে ডুমুর সহ সে পানি খেতে হবে। সথে অপুষ্টি। এক্ষেত্রে কাকডুমুরের পাকা ফলের রস 2 চা চামচ মাত্রায় একটু গরম করে প্রতিদিন 1 বার অথবা 2 বার খেতে হবে। এতে বুকের দুর্বলতাও কমবে, সথও সারবে। রক্তপিত্ত। পাকা কাকডুমুরের ছোট হলে 3টি, বড় হলে 2টি পানিতে মিশিয়ে নিংড়ে পাতলা নাকড়ায় ছেঁকে ওই পানি দিনে 2-3 বার খেলে 2-3 দিনের মধ্যে রক্ত ওঠা বন্ধ হবে। গলার সুরসুরিও কাশি থাকবে না। প্রদর। রক্ত ও শ্বেত প্রদরে কাকডুমুর গাছের কাঁচা ছাল 10 গ্রাম একটু থেতো করে 3 কাপ পানিতে সিদ্ধ করার পর আন্দাজ 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে ওই পানি সকাল ও বিকেলে খেতে হবে। এর দ্বারা রক্ত প্রদরও সারবে। শ্বেত প্রদরও কিছুদিনে ধরে ব্যবহার করলে ছাড়বে। তবে এ ছাল সিদ্ধ পানি দিয়ে ধুয়ে দিলে এ রোগ তাড়াতাড়ি সারবে। পেটের দোষ। পেটের দোষ যদি 12 মাসে চলে, তবে
সেক্ষেত্রে কাকডুমুর গাছের গোড়াও দিকে শুকনো ছাল 10 গ্রাম নিয়ে একটু থেতলে 4 কাপ পানিতে সিদ্ধ করার পর 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে সে পানি সকাল ও বিকেলে 2 ভাগ করে খেতে দিতে হবে। সেতী রোগের বেলায় পেটের দোষের নিয়মে খেলে ধীরে ধীরে দাগগুলোর রং স্বাভাবিক হতে শুরু করবে। ডুমেরের তরকারি খেতে হবে। চিকিৎসা শুরু হলে দাগের জায়গায় প্রদাহ বা জ্বালা শুরু হলে কয়দিন খাওয়া বন্ধ রাখতে হবে। চামড়ার বিবর্ণতা, যে কোনো কারণে চামড়ার রং বদলে গেলে অর্থাৎ অন্যরকম হয়ে গেলে কাকডুমুর সিদ্ধ পানিতে কাঁচা ডুমুর অথবা চাল 10-15টি চামড়াটা ধুয়ে ফেলতে হবে। এ ছাল বা ফল থেতলে নিয়ে 4 কাপ পানিতে সিদ্ধ করে 1 ভাগ থাকতে নামিয়ে ঠান্ডা করে ব্যবহার করতে হবে। 15-20 দিন ধরে এভাবে ব্যবহার করলে রং স্বাভাবিক হবে। দূষিত ক্ষত, পচা বা দূষিত ঘা, তা নতুন বা পুরাতন হোক, 20 গ্রাম কাকডুমুরের ছাল সিদ্ধ পানিতে ধুলে পচাটা সেরে যাবে। এতে 4-5 কাপ পানিতে ছাল নিয়ে সিদ্ধ করে 1-1.5 কাপ থাকতে নামিয়ে ব্যবহার করতে হবে। ঋতুস্রাব, মেয়েদের অতিরিক্ত ঋতুস্রাব হলে কচি ডুমুরের রস মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। এটি দুধ ও চিনি মিশিয়ে খেলেও চলে। রক্তপিত্ত বা মুখ দিয়ে রক্ত ওঠা, এতে কচি ডুমুরের রসে মিশ্রি মিশিয়ে দিনে 2 বার খেতে হবে। 1 চা চামচ রসে আধা চা চামচ মিশ্রির গুঁড়ো, তাতে মুখ দিয়ে রক্ত ওঠা বন্ধ হবে। এটা 3-4 দিন খেতে হবে। আমাশয়, এ রোগে কাকডুমুরের পাতা একটি কুঁড়ি আতপ চালের সাথে চিবিয়ে খেলে রোগের উপশম হয়। এভাবে 3 দিন খেতে হবে। তাছাড়া গাছের ছাল থেতলে নিয়ে মিশ্রির শরবতের সাথে ভালোভাবে চটকে ছেঁকে নেওয়ার পর দিনে 2 বেলা 2 চা চামচ করে। মাথা ঘোরা, ভাত পাতে প্রথমে 1 চা চামচ দূর্বা ঘাস ভাজা খেয়ে পরে বীজ বাদ দিয়ে ডুমুর ভাজা খেলে উপকার হয়। ডায়াবেটিস, কাকডুমুর গাছের শিকড়ের রস এ রোগে খুবই উপকারী, তবে অনেক দিন ধরে খেলে তবেই উপকার মিলে। হেঁচকি, কাকডুমুর চাক করে কেটে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে আধা ঘন্টা পর পর 1 চা চামচ করে তা পান করলে 4-5 বার পান করার পরে হেঁচকি ওঠা বন্ধ হয়। এছাড়া কাকডুমুরে যথেষ্ট পরিমাণে লোহা রয়েছে বলে এটি খেলে স্কারভি, রক্তপ্রদর, রক্তপড়া, অশ্ব, রক্তপ্রস্রাব ও রক্তশূন্যতা রোগ ছাড়ে। তবে বেশি করে খেলে কোষ্ঠকাঠিন্য হয়। যজ্ঞডুমুর, এটি উদুম্বর নামেও পরিচিত। যজ্ঞডুমুর কৃমিনাশক, চাইনাস ছাড়াই শোথ, রক্তদোষনাশক, ক্ষতনাশক, কুষ্ঠে কাজ দেয়। এর ক্ষীর গাঁটের ফুলও লাগিয়ে দিলে প্রদাহ বা জ্বালা ব্যথা কমে। নিচে যজ্ঞডুমুরের ব্যবহার বিধি দেওয়া হলো। কেটে রক্তপাত হতে থাকা, এ অবস্থায় যজ্ঞডুমুরের ঘন সার লাগাতে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, ব্যথা হবে না এবং ওটাতে ঘা ছেড়ে যাবে। ঘন সার বানানোর নিয়ম: 12-15 সেন্টিমিটার ডাল সহ কাঁচা পাতা ছেঁচে নিয়ে তা সিদ্ধ করে সে পানি ছেঁকে নিয়ে নরম জালে আবার পাক করতে ঘন হয়ে ছিটাগুড়ের থেকেও একটু বেশি ঘন হলেই বা কাই করে নামাতে হয় এবং সংরক্ষণ করতে। এতে অল্প সোহাগার খই মেশালে এটা আর নষ্ট হয় না। বিষাক্ত পোকামাকড়ের কামড় ও কুকুরের আঁচড়, এ অবস্থায় যজ্ঞডুমুরের ঘন সার লাগালে জ্বালা যন্ত্রণার উপশম হবে, বিষও থাকবে না।
থেতলে যাওয়া ও আঘাত লাগা। এই অবস্থায় ঘন সারের সাথে 2 গুণ পানি মিশিয়ে পেস্ট বা লেয়ের মতো লাগালে ফুলা ও ব্যথা দুইই কমে যাবে। ফোড়া। ফোড়ায় ঘন সার 4 গুণ পানির সাথে মিশিয়ে নাকড়া বা তুলোয় লাগিয়ে বসিয়ে দিলে ওটা ফেটে পুঁজ রক্ত বেরিয়ে যাবে এবং কয়েকদিনেই তা ছেড়ে যাবে। মুখের দুর্গন্ধ, দাঁতের ও মুখে ক্ষত। এই অবস্থায় যজ্ঞ ডুমুরের ঘন সার 8 গুণ পানিতে গুলে গড়গড়া করলে অথবা মুখে রেখে দিলে 2-1 দিনেই রোগের উপশম হবে। গ্রন্থিস্ফীতি। যজ্ঞ ডুমুরের ক্ষীর ফোলায় লাগালে প্রদাহ ও ব্যথা কমে যায়, বসেও যায়। রক্তপিত্ত, রক্তার্শ ও রক্তস্রাব। ডুমডুমের ঘন সার 12 গ্রাম আন্দাজ নিয়ে 50 মিলিমিটার পানিতে মিশিয়ে দিনে 2-3 বার খেলে রোগের উপশম হয়। পিত্ত বিকারজনিত রোগ। এক্ষেত্রে যজ্ঞ ডুমুরের শুকনো পাতার গুঁড়ো মধুর সাথে মিশিয়ে খেলে ছেড়ে যায়। চিকেন পক্স। এসব ক্ষেত্রে পাতা দুধে ভিজিয়ে মধুতে মেরে লাগালে বিশেষ উপকার হয়। স্ত্রীজনিত স্রাব। এক্ষেত্রে ঘন সার 8 থেকে 12 গুণ পানিতে গুলে ডোজ দিলে তা নিশ্চিত প্রশমিত হবে। প্রদর। যজ্ঞ ডুমুরের রক্ত মধুর সাথে মিশিয়ে খেলে প্রদর রোগ সারে। বহুমূত্র। দাঁতখানি ছালের সাথে যজ্ঞ ডুমুরের ভর্তা খেলে বহুমূত্র রোগে উপকার হয়। যজ্ঞ ডুমুরে অনেক উপকারিতা থাকা সত্ত্বেও এতে লোহা বেশি বলে অধিক পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এতে প্রতিদিন সকালে খালি পেটে 1 গ্লাস পানিতে 1টি পাতিলেবুর রস মিশিয়ে পান করলে অসুবিধাটা চলে যাবে। ধন্যবাদ।